বিডি ব্ল্যাক স্মিথ চ্যানেলে সবাইকে স্বাগতম। বিডি ব্ল্যাক স্মিথ চ্যানেল মানেই হলো বাংলাদেশের কামার। আমি আজকে আপনাদের দেখাবো, এই যে আমার কাছে একটা চায়না চাপাটি দেখতেছেন, এই চায়না চাপাটিটা কিন্তু প্রথম পার্টে আপনাদের কিন্তু কিভাবে কি বানানো দেখাইছি, এবং আমি কিন্তু দ্বিতীয় পার্টে এই চাপাটিটা সুন্দর করে হাতল লাগাই মোবিল টেম্পার দিয়ে সুন্দর করে আপনাদের দেখাবো। তাই আপনারা যারা প্রথম পার্টটা দেখে আসেনি তারা আমার চ্যানেলে যে দেখে আসতে পারেন। এখন কিন্তু আপনারা এই যে দেখতেছেন, এই লোহাটা দিয়ে কিন্তু সুন্দর করে ওই চাপাটিটা তৈরি হয়েছে। এটা বানানো ভিডিওটাই, পুরো ভিডিওটাই কিন্তু চ্যানেলে আপলোড দিয়ে আছে, আপনারা না দেখলে ওইখান থেকেও যেয়ে দেখে আসতে পারেন। এখন কিন্তু আপনাদের দ্বিতীয় পার্টে দেখাবো সুন্দর করে এইটা মোবিলে টেম্পার দিয়ে দুই পাশে কাঠের হাতল লাগিয়ে কিভাবে কি পুরো কমপ্লিট করে পুরো প্রসেসটাই আপনাদের দেখাবো। তাই আপনাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট করি, আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর বিডি ব্ল্যাক স্মিথ চ্যানেল থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল বাংলাদেশে যে কোনো মালমাটি ডেলিভারি দেওয়া হয়। সো আপনাদের যদি কোনো জিনিস দরকার পড়ে আমার কাছ থেকে নিতে পারেন। আমার সাথে যোগাযোগ নাম্বার আমার ভিডিওর শেষে দেয়া থাকবে, আপনারা ওইখান থেকেও আমার নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমার চ্যানেলের অ্যাওয়ার্ড সেকশনে আমার নাম এবং ঠিকানা দেওয়া থাকবে, ওইখান থেকেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এইটার কয় টাকা দাম সেটাও কিন্তু আমি আপনাদের বলে দেব ভিডিওর শেষে। তাই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে আস্তে আস্তে দেখার অনুরোধ রইল। এখন কিন্তু আমি আপনাদের দেখাবো সুন্দর করে, এই যে চাপাটিটা দেখতেছেন এটা কিন্তু চায়না চাপাটি, এটা কিন্তু বিডি ব্ল্যাক স্মিথ চ্যানেল থেকেই আমি নিজে হাতে তৈরি করছি। আপনাদের এখন কিন্তু এটা সুন্দর করে টেম্পার দিয়ে কি পরিমাণ ধার সেটাও কিন্তু আপনাদের ফার্স্টে হয়তো দেখছেন কিছু, যে সুন্দরভাবে চায়না বিদেশিরা যেভাবে ডাব কাটে এবং সবজি কাটে সেই রকম করে সুন্দর করে কিন্তু আমি এই চাপাটিরা দিয়ে আপনাদের কাজ করে কেটে দেখাবো যে কি পরিমাণ ধার। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোবিলে টেম্পার দিয়ে হচ্ছে, এটা কিন্তু অরিজিনাল জাপানি স্প্রিং দিয়ে তৈরি। তাই কিভাবে কি তৈরি আপনারা না দেখলে আমার চ্যানেলে ভিডিওটা আছে, আপনারা দেখে আসতে পারেন। আর আপনার সবার কাছে একটু রিকোয়েস্ট করি, আপনারা একটু সাপোর্ট করবেন। আপনার একটা সাপোর্টে, একটা লাইকে, একটা সাবস্ক্রাইবে আমার চ্যানেলটাও একদিন অনেক বড় হয়ে যাবে। আমার চ্যানেলে 2K সাবস্ক্রাইবার কিন্তু প্রায় হব করছে, তাই আপনারা একটু সাপোর্ট করবেন। আর আপনাদের কাছে শুধু এইটুকু রিকোয়েস্ট করি, পুরো ভিডিওটায় স্কিপ না করে দেখার অনুরোধ রইল। দেখছেন কত সুন্দর করে মোবিলে টেম্পার দিয়ে এর কিন্তু দুই পাশে দুইটা কাঠ লাগাইয়ে বিদেশিদের মতো সুন্দর করে পুরো সেট আপ দেওয়াটাই আপনাদের দেখাবো। তাই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। কতটা লাগে আমি আতে কি বানাবো? ওরা কি বানাতে? কি বানাবেন? দেখছেন কত সুন্দর করে দুই পাশে কাঠ লাগায়ে সুন্দরভাবে কিন্তু কমপ্লিট করা হয়ে গেল। এখন কিন্তু সুন্দরভাবে
মেশিন দিয়ে ঘষে ফিনিশিং করে একদম আপনারা ফার্স্টে যে হাতলটা দেখছেন সেই হাতলটাই কিন্তু আপনাদের বানিয়ে দেখাবো। আপনারা হয়তো এরকম হাতল কিন্তু বিদেশি দেখছেন, বিদেশে তারা কিন্তু হাতলগুলো তৈরি করে, কিন্তু এখন কিন্তু বিডি ব্ল্যাক স্মিথ চ্যানেল থেকে আমি পলাশ কামার আপনাদের কিন্তু এরকম করে বানাই এবং দেখাই। তাই আপনাদের কাছে শুধু একটু রিকোয়েস্ট করি, আপনারা একটু সাপোর্ট করবেন। আর যারা আমার অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখছেন কত সুন্দর করে মেশিন দিয়ে কত সুন্দরভাবে হাতলটা তৈরি হয়। দেখেন কত সুন্দর করে কিন্তু মেশিন দিয়ে ঘষেই কিন্তু হাতলটা তৈরি করা হয়ে গেল। এটা কিন্তু বাংলাদেশে কেউ কোনো কামার কিন্তু এরকম করে করে দেবে না। আমি কিন্তু বিডি ব্ল্যাক স্মিথ চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল চায়না কিন্তু যে সবজি কাটে সেইগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আঠা দিয়ে কত সুন্দরভাবে পুরো সেট আপ করে আপনাদের দেখালাম। তাই আপনারা একটু সাপোর্ট করবেন। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করার পরেও আমি কিন্তু আপনাদের ভিডিও করি, আপনাদের দেখাই। তাই আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজটা কমপ্লিট করা হয়ে গেল। এখন কিন্তু এটা ধার উঠায় কি পরিমাণ ধার আপনাদের কিন্তু আমি কাজ করে দেখাবো। আর এই চাপাটিটার দাম পড়বে কয় টাকা সেটাও কিন্তু আমি ভিডিও শেষে আপনাদের বলে দেব। দেখতে পারছেন এখন কিন্তু আপনাদের কিন্তু ডাবটা কেটে দেখাবো। আপনারা হয়তো বিদেশে দেখছেন এরকম করে কিন্তু তাদের চাপাটি বানিয়ে সুন্দরভাবে ডাব কাটে। আমি কিন্তু আমার দেশীয় তৈরি নিজে হাতে তৈরি এটা দিয়ে কিন্তু আপনাদের ডাব কেটে সুন্দরভাবে কাজ করে দেখাবো। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে একটু জানাবেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধার এরকম করে ডাব কাটা কিন্তু আপনারা বিদেশে দেখছেন, এখন কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কি পরিমাণ ধার এটা দিয়ে, কারণ এটা অরিজিনাল জাপানি স্প্রিং দিয়ে তৈরি করছি। আর এটার দাম কিন্তু পড়বে 1000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এটা দাম পড়বে 1000 টাকা, অরিজিনাল জাপানি স্প্রিং দিয়ে তৈরি। এটা কুরিয়ার সহ আপনাদের খরচ পড়বে 1000 টাকা। তাই আপনারা আমার কাছ থেকে নিতে পারেন।
দেখতে পারছেন কি পরিমাণ ধার। এটা দিয়ে কিন্তু আপনারা সবজি মাছ ইজিলি ভাবে কাটতে পারবেন, কারণ এটা অরিজিনাল জাপানি স্প্রিং দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন জিনিসটা অরিজিনাল, কিন্তু বিদেশিদের মতোই আমি করার চেষ্টা করছি। আর এটা বিদেশিদের মতো অরিজিনাল ভাবে হয়েছে কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এই দুইটাই কিন্তু সবজি কাটা চাপাটি, এটা দুইটাই কিন্তু আমার নিজে হাতে বানানো। এটা কিন্তু বিদেশি ছুরি বলে এটা। দেখতে পাচ্ছেন এই দুইটা জিনিসই কিন্তু নিজে হাতে তৈরি। এই ছোট বড়টার ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড হবে, তাই আপনারা দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এবং দেখেন এটা আমার যোগাযোগ নাম্বার এবং ঠিকানা, আপনারা এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই সুস্থ